এছাড়াও আপনারা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন FZS ভার্সন 3 ডিলাক্স বাইকটি। ডিলাক্স বাইকটি সাধারণত 3টি কালারই হয়, দেখতেই পাচ্ছেন। প্রথম কালারটি হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার, এরপর সকলের জনপ্রিয় আরেকটি কালার মেটালিক গ্রে কালার। এই দুটি কালার ছাড়াও ডিলাক্সের আরেকটি কালার হয় ম্যাজেস্টিক রেড কালার। তো বর্তমানে ডিলাক্সের উপর তেমন কোনো ক্যাশব্যাক চলছে না, এটির প্রাইস হচ্ছে 2,73,000 টাকা। এরপর আমি আপনাদের দেখাবো মোস্ট পপুলার আরেকটি বাইক MT15 ভার্সন 2 বাইকটি। MT15 ভার্সন 2 বাইকটি আমাদের কাছে বর্তমানে মেটালিক ব্ল্যাক কালারটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বাইকটির প্রাইস হচ্ছে 5,25,000 টাকা। এবার আমি আপনাদের দেখাবো আপনাদের সকলের জনপ্রিয় বাইকটি FZS ভার্সন 2 বাইকটি। এই বাইকটিকে সাধারণত মোস্ট পপুলার বাইক বলা হয়ে থাকে। এই বাইকটি ইয়ং থেকে শুরু করে স্টুডেন্ট প্লাস বৃদ্ধ বয়স সকলেই এই বাইকটিকে পছন্দ করে। বাইকটির লুকস একদম গর্জিয়াস যাকে বলা হচ্ছে। বাইকটি সাধারণত দুইটি কালার হয়, ডার্ক নাইট কালার এবং আর্মাডা ব্লু কালার। তো দুইটি বাইকের উপরে আপনারা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন টোটাল 4,000 টাকা। বাইকটির প্রাইস হচ্ছে 2,33,000 টাকা। 4,000 টাকা ক্যাশব্যাকের পর বাইকটির প্রাইস হচ্ছে 2,29,000 টাকা। তো দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন, যেহেতু অফারটা দেওয়া হয়েছে শারদীয় উৎসব উপলক্ষে। তো আমাদের পরবর্তী ঘোষণার আগ পর্যন্ত বা পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই অফারটি চলমান থাকবে।